जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे त्वयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहु। नमस्यति राजाय विवेकानंद सूरये सच्चित् सुखस्वरूपाय स्वामिने तापहारिने। ठाकुर मा स्वामीजीर चरणे आमार आभूमि लुंठित प्रणाम निवेदन करी। आज कथा अमृत समान रामकृष्ण मठेर पूजा फेसबुक पेज थेके धारावाहिक कथामृत पाठ और रामकृष्ण अनुध्यानेर अनुष्ठाने आम्रा एकत्रित हुएछि। प्रति बृहस्पतिवार गुरुवार गुरुरूपी श्री रामकृष्णेर अनुध्यान आमादेर मन के सम्पूर्ण एकटी अन्य आध्यात्मिक जगते निये जाए। कथामृतेर वैशिष्ट्य एटाई बोलछेन, कथामृतेर जदि एकटी दिनेर घटनाओ ध्यान करा जाए ताहलेई सेटी गभीरतम ध्यानेर समान उपलब्धि दिते पारे। रामकृष्ण मठेर पूजा फेसबुक पेज थेके कथा अमृत समान एई अनुष्ठानेर आजकेर पर्वे आपनादेर सकलके आंतरिक श्रद्धा भालोबासा ओ अनेक शुभेच्छा जानाई। आमरा विगत दिन आलोचना करछिलाम जेखाने मास्टरमशाई आमादेर सकलेर हये एकटी प्रश्न रेखेछिलेन जे आमादेर मतो संसारी मानुषेर उपाय की। ठाकुर खूब सुंदर करे बोलेछिलेन, आश्वस्त करेछिलेन जे उपाय आछे एवं सेई उपायटी होच्छे विश्वास। एकदम निश्चल विश्वास थाकते हबे तार उपरे, निःशर्त विश्वास। एवं सेई विश्वासेर कथा बोझाते गिये सेई विश्वास किरूप गभीर हवा प्रयोजन सेई गभीरता बोझाते गिये ठाकुर खूब सुंदर उपमा दिएछिलेन सेई विभीषण एकटी व्यक्तिके सागर पार हवार जन्ये राम नाम लेखा एकटी छोट्ट चिरकुट दिएछिलेन। व्यक्तिटी सुंदरभावे पार हये जाच्छिलेन, जेई मुहूर्ते अविश्वास करलेन सेई मुहूर्तेई डूबे गेलेन। सेई परिप्रेक्षितेई आमरा सेई पंडित ओ गयलानीर गल्पटिओ आलोचना करेछिलाम। आज आमरा जेई अंश थेके आजकेर कथामृत पाठ शुरू करब সেখানে অষ্টম পরিচ্ছেদ আমরা 1882 মার্চ মাসে রয়েছি ঠাকুরের সঙ্গে। এটি মাস্টারমশের চতুর্থ দর্শনের কথা লিপিবদ্ধ করছেন। চতুর্থ দর্শন যেখানে তিনি উল্লেখ করেছেন, মাস্টারমশাই গীতা থেকে একটি শ্লোক উল্লেখ করেছেন। সাধারণত যে অধ্যায়ের শুরুতে गीता थेके जेई श्लोकटी मास्टरमशाई उल्लेख करें सेई श्लोकटीर मूल बक्तव्यटी सेई अध्यायेर आलोच्य विषय। एखाने तिनी जेई श्लोकटी उल्लेख करेछेन आमरा प्रथमे सेई श्लोकटी पाठ करब, तार संक्षेपे एकटु व्याख्या करब, तारपर अध्यायटी पाठ करते शुरू करब। यं लब्धा चापरं लाभं मन्यते नाधिकं ततः यस्मिन् स्थितो न दुःखेन गुरुनापि विचाल्यते। यं लब्धा चापरं लाभं मन्यते नाधिकं ततः यस्मिन् स्थितो न दुःखेन गुरुनापि विचाल्यते। एबार এই শ্লোকটির অর্থটি আমরা একটু বুঝে নেবার চেষ্টা করব। বলছেন यं लब्धा अर्थात जे आनंद अवस्था लाभ करे जोगी पुरुष अपरम अर्थात अन्य कोनो लाभम प्राप्ति के तत अर्थात से अपेक्षा अधिकंग न मन्नते अधिक बोले गुणे करें ना। यस्मिन अर्थात जे आनंद अवस्थाय स्थित अर्थात प्रतिष्ठित हुए गुरुना दुःखेन अपि महादुःख द्वाराओ
न विचाल्यते। তিনি বা সেই ব্যক্তি সেই যোগী পুরুষ বিচলিত হন না। সেই অবস্থাকেই যোগ শব্দবাচ্য বলে জানবে। এর বাংলায় যদি আমরা অর্থটি করি, যেটি দাঁড়ায় যে অবস্থা লাভ করলে যোগী পুরুষ অন্য কোনো প্রাপ্তি বা লাভকেই তার চেয়ে অধিক আনন্দদায়ক মনে করেন না এবং যে অবস্থায় স্থিতি লাভ করলে মহা দুঃখ তাকে বিচলিত করতে পারে না, সেই সম্যক যোগ অবস্থা বলে জানবে। এর মর্মার্থ স্বামী অপূর্বানন্দজি যেভাবে ব্যাখ্যা করেছেন, আত্মস্বরূপ ভূমানন্দে প্রতিষ্ঠিত হলে অন্য কোনো আনন্দই তা থেকে বড় মনে হয় না এবং ব্রহ্মস্বরূপে স্থিরভাবে প্রতিষ্ঠিত হলে মহা দুঃখের ঝড়কেও যোগী বিচলিত হন না সেই অবস্থায়। শ্রী রামকৃষ্ণদেব বলছেন, আনন্দ তিন প্রকার, বিষয় আনন্দ, ভজন আনন্দ ও ব্রহ্মানন্দ। মানুষ যা নিয়ে আছে সর্বদাই, কামকাঞ্চনের আনন্দ, তার নাম বিষয় আনন্দ। অর্থাৎ সংসারী মানুষ যে আনন্দ, যে গ্রস লেভেলের যে আনন্দ সাধারণত আমরা সকলে আনন্দ বলে বোধ করি, ঠাকুর বলছেন সেটির একটি বিশেষ টার্ম ইউজ করছেন, বিষয় আনন্দ। ঈশ্বরের নাম গুণগান করে যে আনন্দ তার নাম ভজন আনন্দ। অর্থাৎ আমরা যখন ঈশ্বরের নাম গুণগান করি, তার নাম কীর্তন করি, এই যে আমরা কথামৃত পাঠ করছি, শ্রবণ করছি, তাঁর কথা ভাবছি, তার কথা আলোচনা করছি, এই সবটাই হচ্ছে ভজন আনন্দ। অর্থাৎ তাঁকে ভজনা করার মধ্যে দিয়ে যে আনন্দ আমাদের প্রাপ্তি হচ্ছে। অবশ্যই বিষয় আনন্দের চেয়ে আরও রিফাইন্ড কোয়ালিটির আনন্দ এই ভজন আনন্দ, যখন আমরা তাঁর ভজনার মধ্যে দিয়ে, তাঁর সাধনার মধ্যে দিয়ে, তাঁকে চিন্তন মননের মধ্যে দিয়ে আনন্দ লাভ করছি, সেইটি ভজন আনন্দ, মোর রিফাইন্ড আনন্দ। আবার বলছেন, ভগবান দর্শনের যে আনন্দ তা হচ্ছে ব্রহ্মানন্দ। অর্থাৎ যে সুপ্রিম আনন্দ বলে যদি কিছু থাকে, সেটা একমাত্র সেই সুপ্রিম যিনি রয়েছেন, সুপ্রিম পাওয়ার, তাকে উপলব্ধি করার পরই আসতে পারে, সেইটি হচ্ছে ব্রহ্মানন্দ। যখন সেই সুপ্রিম লর্ড যাকে বলি বা সুপ্রিম পাওয়ার বলি, সেই ব্রহ্মকে আমরা উপলব্ধি করতে পারবো, তখনই আমাদের সেই আনন্দ লাভ হবে, চরম আনন্দের অবস্থা, যেটি আর কোনো আনন্দের অবস্থার সঙ্গেই তুলনীয় নয়, সেইটিকেই বলছেন ব্রহ্মানন্দ। এই ব্রহ্মানন্দই ভূমানন্দ। বিষয় আনন্দের কোটি গুণ আনন্দ অনুভূত হয় ভূমানন্দের প্রাপ্তিতে। ওই ভূমানন্দে প্রতিষ্ঠিত হলে মহা দুঃখ যোগীর মনকে বিচলিত করতে পারে না। ওইটি আত্যন্তিক দুঃখাতীত অবস্থা, কেবল আনন্দ। উপনিষদ ওই অবস্থারই কথা বলছেন, যতো বাচো নিবর্তন্তে অপ্রাপ্য মনসাসহ আনন্দম ব্রহ্মণ বিদ্যান ন বিভেতি কুতশ্চন। অর্থাৎ এই যে ব্রহ্মানন্দের অবস্থা, তা বিষয় আনন্দের চেয়ে কোটি কোটি গুণ বেশি আনন্দ, এবং তার যে কি আনন্দ সেটি ভাষায় প্রকাশ করা যায় না এবং কোনো আনন্দের সঙ্গেই সেটি তুলনীয় নয়, যার সম্পর্কে উপনিষদ বলছে, যত বাচ নিবর্তনকে অপ্রাপ্য মনসাসহ আনন্দম ব্রহ্মণ বিদ্যান ন বিভেতি কুতশ্চন। অর্থাৎ যে আত্মবস্তুকে জানতে না পেরে মনোবৃত্তির সঙ্গে বাক্য তার কাছ থেকে ফিরে আসে, সে আনন্দ স্বরূপ ব্রহ্মকে জানলে, অর্থাৎ অপরোক্ষ অনুভূতি হলে কখনো ভয় হয় না, অর্থাৎ মানুষ চির অভি হয়ে যায়। স্বামীজি বারবার এই অভি মন্ত্রে আমাদের দীক্ষিত করতে চেয়েছেন, বারবার বলছেন, অলওয়েজ বি আ হিরো and say to yourself, I have no fear.
সবসময় নিজেকে বলো যে আমার কোনো ভয় নেই। এই যে নির্ভীক অবস্থা, এই নির্ভীক অবস্থা তখনই প্রাপ্ত হয় যখন মানুষ সেই অপরোক্ষ অনুভূতিতে প্রতিষ্ঠিত হতে পারে। সেই অবস্থাই আমাদের এই রকম নির্ভীক অবস্থা দিতে পারে, সেই অপরোক্ষ অনুভূতি বা ব্রহ্ম অনুভূতি। কথামৃতে অনেক পরিচ্ছেদের শুরুতেই শ্রীম গীতা শ্লোকের উদ্ধৃতি দিয়েছেন। সংশ্লিষ্ট পরিচ্ছেদগুলিতে যে সব শ্লোকের বিস্তৃত ব্যাখ্যা তা বলাই যায়। আমরা শুরুতেই যেটি বললাম যে শ্লোক, যে শ্লোকটি দিয়ে যে অধ্যায়টি উনি শুরু করেছেন, ওই শ্লোকের যে মূল অর্থ, সেই অধ্যায়ের মূল প্রতিপাদ্য বিষয় সেইটি, সেই যে গূঢ় অর্থটি তার প্রতিপাদ্য বিষয়। উদাহরণ হিসেবে আলোচ্য শ্লোকটি এবং পরিচ্ছেদটির উল্লেখ করা যেতে পারে। শ্রী শ্রী ঠাকুর এখানে এই পরিচ্ছেদে আমরা পড়ব যে ব্যাপারে ঠাকুর বলছেন, ভক্ত হনুমান ধন মান দেহ সুখ কিছুই চায় না, কেবল ভগবানকে চায়। মন্দোদরীর শত প্রলোভনেও হনুমানজি নিষ্পৃহ উদাসীন, যেহেতু তার কাছে আছে মোক্ষ ফলের বৃক্ষ রাম, তিনি তার হৃদয়ে। অর্থাৎ আত্মজ্ঞান লাভ হলে সব কিছুই তুচ্ছ হয়ে যায়। আমরা এই অধ্যায়তে আসব যে কিভাবে হনুমানজি তাকে প্রলোভন দেখানো হচ্ছে বিভিন্ন রকম ফল দিয়ে, কিন্তু তিনি কোনো ফলই প্রলুব্ধ হচ্ছেন না কোনো ফলেই, কারণ তিনি আত্মজ্ঞানে প্রতিষ্ঠিত। যোগীর এই ব্রহ্মানন্দ অবস্থা সকল ধনের শ্রেষ্ঠ ধন। আত্মতত্ত্বে স্থিত হয়ে তিনি সুখ দুঃখের অতীত পরম অবস্থা লাভ করেন। যোগী যখন এই অবস্থায় প্রতিষ্ঠিত হন তখন তিনি সুখ দুঃখের অতীত। আমরা এবার মূল কথামৃতের অধ্যায়টিতে প্রবেশ করব, যেখানে আজকে আমরা দেখছি ঠাকুর নরেন্দ্র ভবনাথ প্রভৃতির সঙ্গে আনন্দ করছেন। আমরা কল্পনা করে নেব দক্ষিণেশ্বরের ঠাকুরের সেই ঘরটি, ঠাকুর বসে রয়েছেন তার সেই তক্তপোষ্টিতে সহাস্যবদন। নরেন্দ্র ভবনাথ অন্যান্য ভক্তের সঙ্গে আমরা সকলেও সেই ঘরটির কোনো এক কোণে যেন নিজেরাই উপবিষ্ট হয়ে রয়েছি। এখন আমরা ঠাকুরের কথামৃত পান করব। তাহার পরদিনও ছুটি ছিল, বেলা তিনটের সময় মাস্টার আবার আসিয়া উপস্থিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সেই পূর্ব পরিচিত ঘরে বসিয়া আছেন, মেঝেতে মাদুর পাতা, সেখানে নরেন্দ্র ভবনাথ আরও দুই একজন বসিয়া আছেন, কয়টি ছোকরা, 19-20 বছর বয়স। ঠাকুর সহাস্যবদন ছোট তক্তপোষের উপর বসিয়া আছেন আর ছোকরাদের সহিত আনন্দে কথাবার্তা কহিতেছেন। মাস্টার ঘরে প্রবেশ করিতেছেন দেখিয়াই ঠাকুর উচ্চ হাস্য করিয়া ছোকরাদের বলিয়া উঠিলেন, ওই রে আবার এসেছে বলিয়াই হাস্য। অর্থাৎ মাস্টারমশাই যে ঠাকুরের প্রতি আকৃষ্ট হয়ে বারবার ফিরে ফিরে আসছেন, ঠাকুর সেটি বুঝতে পেরেছেন এবং সেই কারণে বলছেন, ওই রে আবার এসেছে। সকলে হাসিতে লাগিল। মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিয়া বসিলেন, আগে হাত জোর করিয়া দাঁড়াইয়া প্রণাম করিতেন, ইংরেজি পড়া লোকেরা যেমন করে, কিন্তু আজ তিনি ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিতে শিখিয়াছেন। মাস্টারমশাই নিজেই বলছেন, একসময় ওই ইংরেজি জানা লোকেরা যেভাবে জোর হস্ত করে প্রণাম করে সদাচারের চিহ্নস্বরূপ, তিনিও সেই রকম করতেন, কিন্তু আজ তিনি শরণাগতির ভাব শিখেছেন তার গুরুর কাছে, তাই আজ তিনি ভূমিষ্ঠ হয়ে প্রণাম করেন, ভূমিষ্ঠ হয়ে প্রণাম করতে শিখেছেন। তিনি আসন গ্রহণ করিলে শ্রী রামকৃষ্ণ কেন হাসিতেছিলেন তাহাই নরেন্দ্রাদি ভক্তদের বুঝাইয়া দিতেছেন। যখন মাস্টারমশাই বসলেন, আসনে উপবিষ্ট হলেন, কেন তিনি হাসছিলেন তার আশা দেখে সেটি বুঝিয়ে দিচ্ছেন। বলছেন, দেখ
একটা ময়ূরকে বেলা চারটের সময় আফিম খাইয়ে দিছিল। তারপর দিন ঠিক চারটের সময় ময়ূরটা উপস্থিত, আফিমের মৌতাত ধরেছিল, ঠিক সময়ে আফিম খেতে এসেছে। সকলের হাস্য, অর্থাৎ ঠাকুর বুঝতে পারছেন যে মাস্টারমশাই এক অমোঘ আকর্ষণে তার দিকে আকৃষ্ট হয়ে ছুটে ছুটে আসছেন বারবার। তাই বলছেন, যেমন ময়ূরকে আফিম খাইয়ে দেওয়া হলে সেই আফিমের নেশায় সে বারবার আসে, ঠাকুরকে দর্শন তার কথামৃত শ্রবণের নেশাও তার চেয়ে অধিকতর, তাই তিনি বারবার আসছেন। সকলে হাসছেন ঠাকুরের কথা শুনে। মাস্টার মনে মনে ভাবিতেছেন, ইনি ঠিক কথাই বলিতেছেন, বাড়িতে যাই কিন্তু দিবানিশি ইহার দিকে মন পড়িয়া থাকে, কখন দেখিব কখন দেখিব, এখানে কে যেন টেনে আনলে, মনে করলেও অন্য জায়গায় যাবার জো নাই, এখানে আসতেই হবে। মাস্টারমশাইও মনে মনে ভাবছেন যে ঠাকুর ঠিক কথাই বলেছেন, তার এমন অমোঘ আকর্ষণ ঠাকুরের প্রতি তৈরি হয়েছে যে তিনি ইচ্ছা করলেও আর অন্য কোথাও যেতে পারেন না, অন্য কোথাও যাওয়ার জো নাই, কে যেন পরম আকর্ষণে আকৃষ্ট করে তাকে এখানেই নিয়ে আসছে। এইরূপ ভাবিতেছেন ঠাকুর এদিকে ছোকরাগুলির সহিত অনেক ফষ্টি নষ্টি করিতে লাগিলেন, যেন তাহারা সমবয়স্ক, হাসির লহরী উঠিতে লাগিল, যেন আনন্দের হাট বসিয়াছে। মাস্টার অবাক হইয়া এই অদ্ভুত চরিত্র দেখিতেছেন, ভাবিতেছেন ইহারই কি পূর্বদিনে সমাধি ও অদৃষ্টপূর্ব প্রেমানন্দ দেখিয়াছিলাম, সেই ব্যক্তি কি আজ প্রাকৃত লোকের ন্যায় ব্যবহার করিতেছেন। মাস্টারমশাই অবাক হয়ে গেছেন, মেলাতে পারছেন না, আগের দিনই ঠাকুরকে ভাব সমাধিতে দেখেছেন, দেখেছেন তার সেই গুরু গম্ভীর অবস্থা, আজ দেখছেন যেন ওই বালকের মতো তাদের সঙ্গে তিনি ফষ্টি নষ্টি করছেন, হাসি তামাশা করছেন। মাস্টারমশাই ভাবছেন এই ব্যক্তি কি সেই ব্যক্তি আগের দিন যিনি এই রকম গভীর সমাধিতে গিয়েছিলেন, আর আজ একদম সাধারণ মানুষের মতো তিনি ব্যবহার করছেন। তিনি আরো ভাবছেন, ইনি কি আমায় প্রথম দিনে উপদেশ দেবার সময় তিরস্কার করেছিলেন, ইনি কি আমায় তুমি কি জ্ঞানী বলেছিলেন, ইনি কি সাকার নিরাকার দুই সত্য বলেছিলেন, ইনি কি আমায় বলেছিলেন যে ঈশ্বরই সত্য আর সংসারের সমস্তই অনিত্য, ইনি কি আমায় সংসারে দাসীর মতো থাকতে বলেছিলেন। মাস্টারমশাই নিজের মনে মনে সেই কথাগুলির অনুরণন করছেন এবং মেলানোর চেষ্টা করছেন যে এই যে পঞ্চম বর্ষীয় বালকের মতো হাসি ঠাট্টা তামাশায় মেতেছেন যে ঠাকুর, এই ঠাকুরই কি সেই ঠাকুর যিনি তাকে তিরস্কার করে বলেছিলেন তুমি কি জ্ঞানী, ইনি কি সে যে তাকে সংসারে বলেছিলেন দাসীর মতো থাকতে হবে, আর যিনি বলেছিলেন সংসারে সব অনিত্য, একমাত্র ঈশ্বরই নিত্য বস্তু। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আনন্দ করিতেছেন ও মাস্টারকে এক একবার দেখিতেছেন। ঠাকুর নিজে আনন্দ করছেন, আবার মাস্টারমশাইকে দেখে নিচ্ছেন তার মনে কি চলছে, অন্তর্যামী ভগবান সবটুকুই তো উপলব্ধি করতে পারছেন, তাই তাকেও মাঝে মাঝে তাকিয়ে দেখে নিচ্ছেন। দেখিলেন তিনি অবাক হইয়া বসিয়া আছেন, তখন রামলালকে সম্বোধন করিয়া বলিলেন, দেখ এর একটু উমের বেশি কিনা, তাই একটু গম্ভীর, এরা এত হাসি খুশি করছে কিন্তু এ চুপ করে বসে আছে। আবার তিনি বলছেন মাস্টারমশাই চুপ করে বসে আছে কারণ তার উমের অর্থাৎ বয়স একটু বেশি বলে, বাকি সকলে এত সুন্দর হাসি তামাশা করছে কিন্তু এ চুপ করে বসে আছে, তিনি আবার সেটিও উল্লেখ করছেন। মাস্টারের বয়স তখন 27 বৎসর হইবে। কথা কহিতে কহিতে পরম ভক্ত হনুমানের কথা উঠিল। হনুমানের পট একখানি ঠাকুরের ঘরের দেওয়ালে ছিল,
ঠাকুর বলিলেন, দেখো হনুমানের কি ভাব, ধন মান দেহ সুখ কিছুই চায় না, কেবল ভগবানকে চায়। যখন স্ফটিক স্তম্ভ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছে, তখন মন্দোদরি অনেক রকম ফল নিয়ে লোভ দেখাতে লাগলো। ভাবলে ফলের লোভে নেমে এসে যদি অস্ত্রটা ফেলে দেয়। কিন্তু হনুমান ভুলবার ছেলে নয়, সে বললে, একটি গান এখানে উল্লেখ করা রয়েছে, গানটি হচ্ছে, আমার কি ফলের অভাব, পেয়েছি যে ফল জনম সফল, মোক্ষ ফলের বৃক্ষ রাম হৃদয়ে, শ্রীরাম কল্প তরু মূলে বসে রই, যখন যে ফল বাঞ্ছা সেই ফল প্রাপ্ত হই, ফলের কথা কই ধনী গো ও ফল গ্রাহক নই, যাব তোদের প্রতিফল যে দিয়ে। এই গানটি তিনি করছেন, অর্থাৎ তিনি স্বয়ং ব্রহ্ম উপলব্ধি করেছেন, রাম তার হৃদয়ে, তিনি কল্পতরু মূলে বসে রয়েছেন, তাই যে ফল যখন তিনি আকাঙ্ক্ষা করবেন সেটিই তিনি লাভ করতে পারবেন, কোনো সাধারণ ফল তিনি আশা করেন না, আকাঙ্ক্ষা করেন না, এই কথাই বলছেন ঠাকুর। সমাধি মন্দিরে, এরপর যে অংশটি শুরু হচ্ছে তার হেডিং দিয়েছেন মাস্টারমশাই সমাধি মন্দিরে। ঠাকুর এই গান গাহিতেছেন, আবার সেই সমাধি, আবার নিস্পন্দ দেহ স্তিমিত লোচন, দেহ স্থির বসিয়া আছেন। ফটোগ্রাফে যেরূপ ছবি দেখা যায়, আমরা প্রত্যেকেই ঠাকুরের সেই ফটো বাড়িতে রয়েছে, কল্পনা করতে পারছি এক্ষুনি তিনি হাসি মজা করছিলেন, আবার গান করতে করতে তিনি সম্পূর্ণ সমাধিস্থ হয়ে গেছেন। ঠিক ফটোগ্রাফের দিকে তাকালে তার যেই অবস্থা আমরা দেখতে পাই, সেই নিস্পন্দ দেহ স্তিমিত লোচন এবং দেহ স্থির, এবং চোখের দৃষ্টিটা যেন অন্তর্মুখী, ঠাকুর যেন ভিতর দিকে তাকিয়ে রয়েছেন, অন্তর দর্শন করছেন, সেই ছবির মতোই তিনি এখন সমাধিস্থ হয়ে বসে রয়েছেন। ভক্তেরা এইমাত্র এত হাসি খুশি করিতেছিলেন, এখন সকলেই এক দৃষ্টি হইয়া ঠাকুরের সেই অদ্ভুত অবস্থা নিরীক্ষণ করিতেছেন। সমাধি অবস্থা মাস্টার এই দ্বিতীয়বার দর্শন করিলেন, অনেকক্ষণ পরে ওই অবস্থার পরিবর্তন হইতেছে, দেহ শিথিল হইল, মুখ সহাস্য হইল, ইন্দ্রিয়গণ আবার নিজের নিজের কার্য করিতেছে, চক্ষের কোণ দিয়া আনন্দ অশ্রু বিসর্জন করিতে করিতে ঠাকুর রাম রাম এই নাম উচ্চারণ করিতেছেন। অর্থাৎ ধীরে ধীরে ঠাকুর আবার সমাধি থেকে প্রকৃতিস্থ অবস্থায় ফিরে আসছেন। মাস্টার ভাবিতে লাগিলেন, এই মহাপুরুষই কি ছেলেদের সঙ্গে ফুচকেমি করিতেছিলেন? তখন ঠিক যেন 5 বছরের বালক। ঠাকুর পূর্ববৎ প্রকৃতিস্থ হইয়া আবার প্রাকৃত লোকের ন্যায় ব্যবহার করিতেছেন। মাস্টারকে ও নরেন্দ্রকে সম্বোধন করিয়া বলিলেন, তোমরা দুজনে ইংরাজিতে কথা কও ও বিচার করো, আমি শুনব। আবার সেই ছেলে মানুষের মতো আবদার করছেন, তোমরা ইংরেজিতে কথা কও, আমি শুনব। মাস্টার ও নরেন্দ্র উভয়ে এই কথা শুনিয়া হাসিতেছেন, দুজনে কিছু কিছু আলাপ করিতে লাগিলেন, কিন্তু বাংলাতে। ঠাকুরের সামনে মাস্টারের বিচার আর সম্ভব নয়, তাহার তর্কের ঘর ঠাকুরের কৃপায় একরকম বন্ধ, আর কিরূপে তর্ক বিচার করিবেন, অর্থাৎ মাস্টারমশাই তার সেই তর্কের ঘরটিকে চিরকাল বন্ধ করে দিয়েছেন, ঠাকুর তার অহংকার চূর্ণ করে দিয়েছেন, তাই তিনি বলছেন যে আর কিরূপে তিনি তর্ক বিচার করবেন। ঠাকুর আর একবার জিদ করলেন, কিন্তু ইংরেজিতে তর্ক করা হইল না। এরপর আমরা পরের পরিচ্ছেদ, নবম পরিচ্ছেদে প্রবেশ করব। সেখানেও একটি গীতার শ্লোক উল্লেখ করে মাস্টারমশাই এই পরিচ্ছেদটি শুরু করেছেন, আমরা প্রথমে শ্লোকটি পাঠ করব।
त्यमक्षरं परमं वेदितव्यं त्यमस्य विश्वस्य परं निधानं त्वम् अव्ययं शाश्वत धर्मगोप्त्या सनातनस्त्वं पुरुषो मतो मे। त्वमक्षरं परमं वेदितव्यं त्वमस्य विश्वस्य परं निधानं त्वम् अव्ययं शाश्वत धर्मगोप्त्या सनातनस्त्वं पुरुषो मतो मे। এবার এই শ্লোকটির অর্থটি আমরা একটু দেখে নেব। ত্বম অর্থাৎ তুমি, অক্ষরং অর্থাৎ পরব্রহ্ম, বেদিতব্যং অর্থাৎ জ্ঞাতব্য, ত্বম অর্থাৎ তুমি এই অশ্ব অর্থাৎ এই গোটা বিশ্ব জগতের পরমম বেদিতব্যং, তিনি পরম জ্ঞাতব্য অর্থাৎ পরম নিধান, ত্বম অর্থাৎ তুমি অব্যয় অর্থাৎ নিত্য শাশ্বত ধর্মগোপ্ত্যা সনাতন ধর্মের রক্ষক, ত্বম অর্থাৎ তুমি সনাতন অর্থাৎ চিরন্তন পুরুষ অর্থাৎ পরম আত্মা, মে আমার অভিমত। এর বঙ্গার্থ করলে দাঁড়াচ্ছে, অর্জুন বললেন তুমি অক্ষর পরব্রহ্ম, তুমি একমাত্র জ্ঞাতব্য, তুমি এ বিশ্বের পরম আশ্রয়, তুমি সনাতন বৈদিক ধর্মের রক্ষক, তুমি অব্যয় সনাতন পুরুষ বা পরমাত্মা, এই আমার নিশ্চিত অভিমত। স্বামী অপূর্বানন্দ যেভাবে শ্লোকটিকে ব্যাখ্যা করেছেন আমরা একটু সেটিও পাঠ করে নেব। আচার্য শঙ্কর এই শ্লোকের ভাষ্যের প্রারম্ভেই লিখছেন, তুমি এই যোগ শক্তি দর্শন করালে এতে আমি অনুমান করছি যে তুমি অক্ষর ইত্যাদি, অর্জুন বিশ্বরূপ যা দেখেছেন সবই ভগবানের যোগ শক্তি, তাই তিনি শ্রী ভগবানকে অক্ষর পরম নিধান অব্যয় শাশ্বত ধর্মগোপ্ত্যা সনাতন ইত্যাদি আখ্যা দিয়েছেন। স্বামী রঙ্গনাথানন্দজি এই শ্লোকটির সম্পর্কে যা বলেছেন সেটিও একটু পাঠ করব। আমাদের ঐতিহ্যে ধর্মের দুটি দিক আছে, একটি হলো সনাতন ধর্ম এবং অন্যটি যুগ ধর্ম। একটি বিশেষ যুগে একটি বিশেষ দেশের জন্যে একটি বিশেষ মানব গোষ্ঠীর জন্য যে ধর্ম তাকে বলা হয় যুগ ধর্ম। এই যুগ ধর্মগুলি পরিবর্তনশীল, সময়ের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন ধর্মের প্রবর্তন হয়, কিন্তু এই সবের মধ্যে একটি বিশ্বজনীন ধর্ম অব্যাহত থেকে যায়, তা কখনোই পরিবর্তিত হয় না, একেই বলা হয় শাশ্বত ধর্ম। আমাদের যুগ ধর্মে শত শত পরিবর্তন এসেছে, এখন আবার এক নতুন যুগের সূচনা হয়েছে, ফলে বহু প্রাচীন আচার আচরণের আজ আর কোনো প্রাসঙ্গিকতা নেই, নূতনকে অবশ্যই জায়গা ছেড়ে দিতে হবে। এই প্রসঙ্গে শ্রীরামকৃষ্ণ একটি মোক্ষম কথা বললেন, মোগল আমলের টাকা অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে চলে না, অর্থাৎ মোগল আমলের যে মুদ্রা সেটি অবশ্যই ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে চলবে না, সেই কারণে একটা যুগের জিনিস বা ধর্ম আচার যাই বলি না কেন সেটা অন্য যুগে অচল, ঠাকুর এটি বোঝাতে চাইছেন। সেই টাকার স্বর্ণমূল্য আছে বটে, কিন্তু মুদ্রা মূল্য নেই। আমরা আজকাল বলি ইয়াং ইন্ডিয়া, এ শুধুই কথার কথা নয়, স্বামী বিবেকানন্দই প্রথম বলতে শুরু করেন চিরনবীন ভারতবর্ষ, সেই অর্থে আমরা সকলেই তরুণ। এই যে শাশ্বত ধর্ম তাকে রক্ষা করছেন এক পরম দিব্য পুরুষ, এই শাশ্বত ধর্ম কোরআন বাইবেল তথা প্রতিটি ধর্মগ্রন্থেই আছে, শুধু তারা এই শাশ্বত ধর্ম এবং অশাশ্বত ধর্ম বা যুগ ধর্মের মধ্যে কোনো পার্থক্য করেননি, ধর্মের এই দুটি দিককে তারা মিশিয়ে ফেলেছেন। এখানে এই ভারতবর্ষে কিন্তু আমরা সেই পার্থক্যটিকে বুঝেছিলাম, এইটুকুই যা তফাত। শ্রীমদ্ ভাগবতে কোনো কোনো স্থানেও একথা বলা হয়েছে, সেই দিব্য পুরুষ
এই সমগ্র পৃথিবীর আধ্যাত্মিক জীবনকে রক্ষা করেন। সনাতন এবং শাশ্বত এই দুটি একই কথা, তাই বলছেন সনাতনস্ত্বং পুরুষ, আপনি হলেন সেই সনাতন পুরুষ। এখানে পুরুষ অর্থে কিন্তু কোনো লিঙ্গবাচক নয়, পুরুষ অর্থাৎ যিনি সর্বব্যাপী, সর্বব্যাপী অর্থাৎ ব্রহ্ম, ব্রহ্মকেই এখানে উল্লেখ করা হয়েছে, সেই শাশ্বত ধর্মগোপ্তা অর্থাৎ শাশ্বত ধর্মের রক্ষক হিসেবে। আমরা দেখি এই শাশ্বত ধর্ম রক্ষা করতে যুগে যুগে অবতার অবতীর্ণ হয়েছেন, রাম শ্রেষ্ঠ অবতার, তারপর শ্রীকৃষ্ণ শ্রেষ্ঠ অবতার, আর এ যুগের অবতার শ্রীরামকৃষ্ণ। তারা প্রত্যেকেই যখন আসেন মূলত তাদের তিনটি কাজ থাকে। একটি হচ্ছে তারা বলেই দিচ্ছেন যে পরিত্রাণায় সাধু নাম, সাধুদের পরিত্রাণ করতে, বিনাশায় চ দুষ্কৃতাম, অর্থাৎ যারা দুষ্কৃতকারী, যারা দুষ্কৃতি, যারা দুষ্ট তাদের বিনাশ করতে, এবং ধর্ম সংস্থাপনার্থায়, ধর্ম সংস্থাপন করতে। অর্থাৎ অবতার যখনই অবতার পরিগ্রহ করছেন, রূপ পরিগ্রহ করছেন, তার তিনটি কারণ, ধর্ম রক্ষা তার অবশ্যই প্রধান কারণ, এবং তার সঙ্গে আরও দুটি কারণ হচ্ছে সাধু অর্থাৎ সৎ ব্যক্তিদের রক্ষা করা, এবং যারা অসৎ এবং দুষ্ট সেই দুষ্টের দমন করা। এইটি হচ্ছে তাদের তিনটি উদ্দেশ্য। শ্রী রাম অবতারে আমরা দেখলাম রাম রাবণকে বধ করছেন, শ্রীকৃষ্ণ অবতারেও শ্রীকৃষ্ণ প্রচুর অসুর, প্রচুর রাক্ষস, দানব দানবী তাকে হত্যা করেছেন। তবে এই যুগধর্মে নতুন যে শ্রীরামকৃষ্ণ অবতার, সেখানে বৈশিষ্ট্য এটাই, তিনি কাউকে ধ্বংস করেননি, তিনি তাদেরকে পাল্টিয়ে দিয়েছেন, পরিবর্তন করে দিয়েছেন। গিরিশ, যিনি নাকি বলছেন এমন কোনো পাপ নেই যা আমি করিনি, যদি জানতাম তুমি আসবে তাহলে আরও বেশি পাপ করে রাখতাম, সেই গিরিশ যে নিজেকে মহাপাতকী বলছে, ঠাকুরের স্পর্শে সে হয়ে উঠল ভক্ত ভৈরব। এইভাবে ঠাকুর তাঁর সংস্পর্শে এনে কোনো দুষ্ট ব্যক্তিকে দমন করছেন না, তাকে ধ্বংস করছেন না, তাকে পরিবর্তন করে দিচ্ছেন তার অমৃত ছোঁয়ায়, তার অমৃত স্পর্শে। এইটি ঠাকুরের বিশেষত্ব, এইটি এই নবযুগ ধর্মে ঠাকুরের নতুন উদ্ভাবন। তিনি দুষ্কৃতকারীকে বিনাশ করছেন না, তিনি বলছেন পাপীকে নয়, পাপকে ঘৃণা করো, তাই তিনি তার মধ্যে সেই পাপটুকুকে ধ্বংস করে দিচ্ছেন, দিয়ে তাকে একটি নতুন মানুষে পরিবর্তিত করে দিচ্ছেন। সে মানুষটি পাল্টে যাচ্ছে, আকার একই থাকছে কিন্তু অন্তরটা সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিচ্ছেন ঠাকুরের স্পর্শের, এটাই ম্যাজিক। এবার আমরা এই অংশে প্রবেশ করব যেখানে ঠাকুর বলছেন, এখানে হেডিং দেওয়া হয়েছে, মাস্টারমশাই লিখছেন অন্তরঙ্গ সঙ্গে আমি কে, আমি কে, এইটি এই আলোচ্য বিষয়। পাঁচটা বাজিয়াছে, ভক্ত কয়টি যে যার বাড়িতে চলিয়া গেলেন, কেবল মাস্টার ও নরেন্দ্র রহিলেন। নরেন্দ্র গারু লইয়া হাঁসপুকুরের ও ঝাউতলার দিকে মুখ ধুইতে গেলেন, মাস্টার ঠাকুর বাড়ির এদিক ওদিক পায়চারি করিতেছেন। কিয়ৎক্ষণ পরে কুঠির কাছ দিয়া হাঁসপুকুরের দিকে আসিতে লাগিলেন, দেখিলেন পুকুরের দক্ষিণ দিকে সিঁড়ির চাতালের উপর শ্রীরামকৃষ্ণ দাঁড়াইয়া, নরেন্দ্র গারু হাতে করিয়া মুখ ধুইয়া দাঁড়াইয়া আছেন। ঠাকুর বলিতেছেন দেখ আর একটু বেশি বেশি আসবি, সবে নূতন আসছিস কি না, প্রথম আলাপের পর নূতন সকলেই ঘন ঘন আসে, যেমন নূতন পতি। নরেন্দ্র ও মাস্টারের হাস্য, কেমন আসবি তো? নরেন্দ্র ব্রাহ্ম সমাজের ছেলে, হাসিতে হাসিতে বলিলেন হ্যাঁ চেষ্টা করব। সকলে কুঠির পথ দিয়া ঠাকুরের ঘরে আসিতেছেন, কুঠির কাছে মাস্টারকে ঠাকুর বলিলেন দেখ চাষারা হাটে গরু কিনতে যায়, তারা ভালো গরু মন্দ গরু বেশ চেনে,
লেজের নিচে হাত দিয়ে দেখে। কোনো গরু লেজে হাত দিলে শুয়ে পড়ে, সে গরু কেনে না। যে গরু লেজে হাত দিলে তিরিং মিরিং করে লাফিয়ে ওঠে, সেই গরুকেই পছন্দ করে। নরেন্দ্র সেই গরুর জাত, ভিতরে খুব তেজ। এই বলিয়া ঠাকুর হাসিতেছেন, অর্থাৎ ঠাকুর বলতে চাইছেন এই যে তেজোদ্দীপ্ত নরেন্দ্র, এর দ্বারাই তার ভবিষ্যতের কাজ হবে। সেই তিনি তো সেই চিনে নেওয়া জহুরী, তাই তিনি জহরকে চিনতে পেরেছেন। তাই তিনি ব্যাখ্যা করছেন যে গরুর হাটে যারা গরু কিনতে যায় তারা যেমন চেনে, সেরকম তিনিও নরেন্দ্রকে চিনতে পেরেছেন। আবার কেউ কেউ লোক আছে যেন চিরের ফলার, আট নাই জোর নাই, ভ্যাত ভ্যাত করছে। ঠাকুর বলছেন আবার কেউ কেউ আছে একেবারে যেন কোনো আট নেই, এই রকম। সন্ধ্যা হইল, ঠাকুর ঈশ্বর চিন্তা করিতেছেন। মাস্টারকে বলিলেন, তুমি নরেন্দ্রের সঙ্গে আলাপ করো গে, আমায় বলবে কি রকম ছেলে। আরতি হইয়া গেল। মাস্টার অনেকক্ষণ পর চাঁদনির পশ্চিম ধারে নরেন্দ্রকে দেখিতে পাইলেন। পরস্পর আলাপ হইতে লাগিল। নরেন্দ্র বলিলেন, আমি সাধারণ ব্রাহ্ম সমাজের, কলেজে পড়িতেছি ইত্যাদি। রাত হইয়াছে, মাস্টার এবার বিদায় গ্রহণ করিবেন, কিন্তু যাইতে আর পারিতেছেন না। তাই নরেন্দ্রের নিকট হইতে আসিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণকে খুঁজিতে লাগিলেন। তাহার গান শুনিয়া হৃদয় মন মুগ্ধ হইয়াছে। বড় সাদ যে আবার তাঁর শ্রীমুখে গান শুনিতে পান। খুঁজিতে খুঁজিতে দেখিলেন মা কালীর মন্দিরের সম্মুখে নাট মন্দিরের মধ্যে একাকী ঠাকুর পাদচারণ করিতেছেন। মার মন্দিরের দুই পাশে আলো জ্বলিতেছিল, বৃহৎ নাট মন্দিরের একটি আলো জ্বলিতেছে, ক্ষীণ আলোক। আলো ও অন্ধকার মিশ্রিত হইলে যে রূপ হয় সেই রূপ নাট মন্দির দেখাইতেছিল। মাস্টার ঠাকুরের গান শুনিয়া আত্মহারা হইয়াছেন, যেন মন্ত্রমুগ্ধ সর্প। এক্ষণে সংকুচিতভাবে ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন, আজ আর কি গান হবে? ঠাকুর চিন্তা করিয়া বলিলেন, না আজ আর গান হবে না। এই বলিয়া কি যেন মনে পড়িল, অমনি বলিলেন, তবে কর্ম করো, আমি বলরামের বাড়ি কলিকাতায় যাব, তুমি যেও, সেখানে গান হবে। মাস্টার, যে আজ্ঞা। শ্রীরামকৃষ্ণ, তুমি জানো বলরাম বসু? মাস্টার, আজ্ঞা না। শ্রীরামকৃষ্ণ, বলরাম বসু বোস পাড়ায় বাড়ি। মাস্টার, যে আজ্ঞা, আমি জিজ্ঞাসা করব। শ্রীরামকৃষ্ণ মাস্টারের সঙ্গে নাট মন্দিরে বেড়াইতে বেড়াইতে, আচ্ছা তোমায় একটা কথা জিজ্ঞাসা করি, আমাকে তোমার কি বোধ হয়? মাস্টার চুপ করিয়া আছেন। ঠাকুর আবার বলিতেছেন, তোমার কি বোধ হয়? আমার কয়ানা জ্ঞান হয়েছে। মাস্টার আনা, মাস্টার বলছেন তখন উত্তরে, আনা এ কথা বুঝতে পারছি না, তবে এরূপ জ্ঞান বা প্রেম ভক্তি বা বিশ্বাস বা বৈরাগ্য বা উদার ভাব কখনো কোথাও দেখিনি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ হাসিতে লাগিলেন। এইরূপ কথাবার্তার পর মাস্টার প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। সদর ফটক পর্যন্ত আসিয়া আবার কি মনে পড়িল, অমনি ফিরিলেন। আবার নাট মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে আসিয়া উপস্থিত। এখানের বর্ণনাটি শুনুন কি অপূর্ব। ঠাকুর সেই ক্ষীণ আলোক মধ্যে একাকী পদচারণ করিতেছেন, একাকী নিঃসঙ্গ। পশুরাজ যেন অরণ্য মধ্যে আপন মনে একাকী বিচরণ করিতেছেন। আত্মারাম সিংহ একলা থাকতে একলা বেড়াতে ভালোবাসে অনুপেক্ষ। অর্থাৎ ফিরে এসে যখন তিনি ঠাকুরকে সেই ক্ষীণ আলোক মধ্যে পাদচারণ করতে দেখলেন,
তার মনে হলো সেই পুরুষ সিংহ যেন একাকী পদচারণ করছেন, যিনি আত্মারাম সিংহ, তাই তিনি একলা থাকতে একলা বেড়াতে ভালোবাসেন, তিনি কারোর অপেক্ষা করেন না, অনুপেক্ষ। অবাক হইয়া মাস্টার আবার সেই মহাপুরুষ দর্শন করিতেছেন, শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি। আবার যে ফিরে এলে মাস্টার, আজ্ঞা বোধ হয় বড় মানুষের বাড়ি, যেতে দেবে কিনা তাই যাব না ভাবছি, এইখানে এসেই আপনার সঙ্গে দেখা করব। অর্থাৎ মাস্টারমশাইকে ঠাকুর যেতে বলছেন বলরাম বসুর বাড়িতে, সেখানে গান হবে, কিন্তু বলরাম বসুর বাড়িতে আগে তিনি যাননি, বড়লোকের বাড়ি, তার সঙ্গে আলাপও নেই, তাই তিনি কিছু ভেবে একটা দোলাচলের মধ্যে পড়লেন এবং সেই দ্বিধা দ্বন্দ্ব নিয়ে তিনি ঠাকুরের কাছে সেটি নিবেদন করলেন যে বড় মানুষের বাড়ি যেতে দেবে কি না, হয়তো দরওয়ান থাকবে সে আটকাবে, তাই আমি ভাবছি যে যাব না, আমি এখানে এসেই আপনার সঙ্গে দেখা করব। এখন ঠাকুর যে আশ্বাস, যে কথাটি মাস্টারমশাইকে বলবেন, খুব গুরুত্বপূর্ণ একটি কথা, সেটি কেবলমাত্র মাস্টারমশাইয়ের উদ্দেশ্যে নয়, যেন আমাদের সকলের উদ্দেশ্যে তিনি উচ্চারণ করেছেন। অবশ্যই সেই মূল্যবান কথাটি আমরা পাঠ করব, শুনব। শ্রীরামকৃষ্ণ বলছেন, না গো তা কেন, তুমি আমার নাম করবে, বলবে তার কাছে যাব, তাহলেই যে কেউ আমার কাছে নিয়ে আসবে। কি অপূর্ব আশ্বাস দিচ্ছেন ঠাকুর, বলছেন না গো তা কেন, তুমি আমার নাম করবে, বলবে তার কাছে যাব, তাহলেই যে কেউ আমার কাছে নিয়ে আসবে। মাস্টার যে আজ্ঞা বলিয়া আবার প্রণাম করিয়া বিদায় লইলেন। এই যে মাস্টার মশাইয়ের উদ্দেশ্যে ঠাকুর যে আশ্বাস বাণীটি দিলেন, সেই আশ্বাস বাণীটি তার সকলের উদ্দেশ্য, সকল সন্তানের উদ্দেশ্যে উচ্চারিত। জীবনে চলার পথে এমন অনেক আগল, অনেক সিংহদুয়ার, অনেক কঠিন গন্তব্য আমাদের এসে উপস্থিত হয়, অনেক বন্ধ দরজা আমাদের জীবনের সামনে এসে দাঁড়ায়, কিন্তু সকল বন্ধ দরজা খুলে দেওয়ার একটি মন্ত্র তাঁর নাম করা। ঠাকুর বলছেন কেন গো আমার নাম করবে, অর্থাৎ লক্ষ্য যতই কঠিন হোক না কেন উপায় রয়েছে, উপায় হচ্ছে তাঁর নাম করা। যখনই আমরা তাঁর নাম করব, তখন যত কঠিন লক্ষ্যই হোক না কেন আমরা অনায়াসে সেই লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। তিনি পতিত পাবন, তিনি আমাদের উদ্ধার করতেই নররূপে অবতীর্ণ হয়েছেন নারায়ণ, তাই আমরা যখন তাঁর নাম করব, তিনি এগিয়ে এসে আমাদের হাতটি ধরে পার করে দেবেন সকল গন্তব্য। এই আমাদের পরম বিশ্বাস, তার এই আশ্বাস বাণীর প্রতি আমাদের সকলের পরম আস্থা রাখতে হবে এবং অবশ্যই আন্তরিকভাবে তার নাম করতে হবে। মনে পড়ছে কবির কথা, কবি বলছেন, তব নাম লয়ে চন্দ্র তারা অসীম শূন্যে ধাইছে, রবি হতে গ্রহে ধাইছে প্রেম, গ্রহ হতে গ্রহে ছাইছে। সত্যি তো এই বিশ্ব ব্রহ্মাণ্ড তার নামেতেই চলছে, সুতরাং আমরাও আমাদের জীবনে তার নামকেই যদি সর্বস্ব করে অবলম্বন করতে পারি, তাহলে জীবনের যে কোনো বাধাই সহজে দূর হয়ে যাবে এবং আমাদের পরম লক্ষ্যে আমরা উপনীত হতে পারব। ঠাকুর বা স্বামীজির চরণে প্রার্থনা করি আমাদের মনে সেই বিশ্বাস, সেই শরণাগতির ভাব যেন সদা জাগরুক থাকে, তিনি যেন আমাদের দিয়ে তাঁর নামটি করিয়ে নেন, এই তাঁর কাছে ঐকান্তিক প্রার্থনা। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, আগামী সপ্তাহে আবার ঠাকুরের কথা অমৃত শোভনে আমরা একত্রিত হব, কথা অমৃত সমান এই ধারাবাহিক কথামৃত পাঠের অনুষ্ঠানে। ততক্ষণ পর্যন্ত সকলকে অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও প্রণাম জানাই। ওম শান্তি শান্তি শান্তি, হরি ওম তৎসৎ, শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।